আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ফ্রিজের রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক দেখতে থাকুন, ভালো লাগলেও দেখুন, না লাগলেও দেখুন, এবং একটা অনুরোধ করব যে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারবেন। এই ফ্রিজের কত টাকার দাম এবং এই ফ্রিজে যত ইনফরমেশন আছে সব কিছু আপনারা বুঝতে পারবেন। আর টেনে টেনে দেখলে আসলে কিছুই বুঝতে পারবেন না। আপনারা দেখেন, আপনাদের পছন্দ হতেও পারে দর্শক, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেশনমূলক মনে হয়, উপকারে আসে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং দয়া করে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি একদমই নতুন, এজন্য আমার চ্যানেলটাকে রান করার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, যেখানে যেখানে ফ্রিজের ইনফরমেশন দেওয়া থাকে আমি সেখানে ক্যামেরা ধরবো। আমার মুখে কিছু বলতে হবে না, আপনারা ক্যামেরা ধরলে সেখান থেকে একটু পুশ করে ইনফরমেশনগুলো আপনারা একটু দেখবেন। দর্শক, এই যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটি একটি হাইকো ব্র্যান্ডের ফ্রিজ। দর্শক, আমি আপনাদের অবশ্য দরজা খুলে কতটুকু ডিপ কতটুকু নর্মাল সব কিছু আপনাদের বোঝার সুবিধার্থে খুলে দেখাবো। এবং আমি কষ্ট করে ভিডিও করতেছি আপনাদের বোঝার সুবিধার্থে, বসে দাঁড়িয়ে ভিডিও করতেছি, যাতে করে আপনারা যতটুকু ভালো করে বোঝানো যায় আপনাদের, এজন্য আমি সুন্দর করে ভিডিও করার চেষ্টা করতেছি। যদি আমার কোনো ইমপ্রুভ করার দরকার হয় আপনারা বলবেন কোনভাবে আমি ভিডিও করব, এবং আপনারা এরপরে কোন ভিডিও দেখতে চান, কোন কোম্পানির ভিডিও দেখতে চান, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। দর্শক, এই যে হচ্ছে ডিপ সাইড, উপরে মানে ফ্রিজের উপরে অংশটা হচ্ছে ডিপ। আপনারা দেখুন দর্শক, ডিপটা অনেক বড়, 1 তাক 2 তাক 3 তাক 4টি তাকে বিভক্ত। আপনারা দরকার হয় প্লেটগুলো খুলে এটি দুটি বানাতে পারবেন। এই যে ভিতরে যে তাক দেওয়া আছে, ওই যে প্লেটগুলো দেওয়া আছে, আপনারা ওগুলো খুলে ফেলতে পারবেন মনে হয়। এটা হচ্ছে ডিপ দর্শক। এবং এই যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ফ্রোস্ট ফ্রিজ, বরফ জমবে এই ফ্রিজে, বরফ জমবে, ফ্রোস্ট ফ্রিজ। এটি হচ্ছে বরফ জমার মানে আইস যে জমে ছোট ছোট চাকা, তার একটি প্লেট। আমি আপনাদের সুবিধার্থে খুলে দেখাচ্ছি। এই যে দরজা, উপরের যে দরজাটা, দুটি তাক, এখানে আপনারা ছোট ছোট বোতল রাখতে পারবেন এবং তরল পদার্থ জিনিস, যেমন দুধের প্যাকেট, আরও যেগুলো বাচ্চাদের খাবার প্যাকেটে যেগুলো রাখা যায় সেগুলো আপনারা প্যাকেটে এখানে রাখতে পারবেন দরজার সাথে। এই দেখেন দরজার ফুল ভিউটি আপনাদেরকে দেখাচ্ছি। 1 2 ও বাবা 3টি এখানে তাক দেয়া আছে। আপনারা তিনটি তাক ব্যবহার করতে পারবেন। আপনারা দর্শক দেখুন, ফ্রিজটি ভালোভাবে দেখুন। আমি আপনাদের সুবিধার্থে কিন্তু ফ্রিজটি ঘুরিয়ে ভিডিও করেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর যদি কারো কেনার ইচ্ছা থাকে অবশ্যই ভিডিওটি ভালো করে দেখুন, কারণ পছন্দ না হলে তো কোনো জিনিস কিনবেন না। এটি হচ্ছে নিচের দরজাটা, নিচের সাইডের নর্মালের যে দরজা। আপনারা দেখেন ডিম রাখার যে তাকটা, ডিম রাখতে পারবেন 12টি ডিম আপনারা রাখতে পারবেন ওখানে। আর নিচে আর একটি তাকের মতন, দরজার নিচে যে দরজা, তাকের মতো দেয়া আছে। দর্শক, ভিডিওটিতে একটি কথা বলি, এই মানে যেখানে যেখানে ফ্রিজের ইনফরমেশনমূলক কথাবার্তা দেয়া থাকে আমি সেখানে ক্যামেরা ধরবো। আপনারা দরকার হয় একটু পুশ করে দেখে নেবেন, অবশ্যই সেখানে পুশ করে দেখে নেবেন দর্শক। আর আপনাদের সুবিধার্থে এই দোকানের অ্যাড্রেসটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনার দরকার হয় যোগাযোগ করে আসতে পারবেন, দোকানের ম্যানেজারের নাম্বারটি দেয়া থাকবে। দর্শক, আপনাদের সুবিধার্থে আমি দিয়ে দিব। দর্শক, আরেকটি কথা, আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো আমার কথাবার্তা ভাষাগত কোনো সমস্যা থেকে থাকে, আমি নতুন সেই হিসেবে আপনারা আমাকে মাফ করে দিবেন। এবং এই ফ্রিজের যে দাম, এটা মানে ভিডিওর প্রথমেই মনে হয় ওপরে সারে স্টিকারে লেখা আছে, আপনারা পোস্ট করে দেখে নেবেন। এবং এই ফ্রিজে আপনারা 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দর্শক, ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, সবাই ভালো থাকবেন। দর্শক, এই যে ওয়ার্নিংয়ের যে স্টিকারটি লাগানো আছে, আমি এখানে ক্যামেরা ধরলাম, আপনারা ভালো করে পুশ করে দেখে নেবেন। দর্শক, দয়া করে আপনারা ভালো করে দেখে শুনে প্রোডাক্ট কিনবেন। সবাই ভালো থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম।